What's up beautiful people, welcome to my YouTube channel. So guys, আজকে ব্লগটা হচ্ছে বেসিক্যালি আমার আহ, নতুন সেমিস্টার মানে 2023 সালে প্রথম ক্লাস। সো গাইজ তাও আবার সকাল 8টা বাজে ক্লাস, মানে কি বলবো আর অলরেডি 7:30 বাজছে। মানে দেরি না করি, মানে যাইতে যাইতে রাস্তার আবার যে অবস্থা, ঢাকা শহরের যে অবস্থা, মানে জাম জট, সকালবেলা আবার মানে অফিস টাইম। সো গাইজ তাড়াতাড়ি যাইতে হবে একদম, বাইকে যে একদম কথা বলি গাইজ। সো গাইজ দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। গাইজ বেরিয়ে পড়লাম ভার্সিটির উদ্দেশ্যে। এখন বাজতেছে 7:30, রাস্তাঘাট তো ফাঁকাই দেখা যাইতেছে। আবার দেখি জ্যাম। 7:30 পাইজা গেছে, 8টা থেকে ক্লাস। জানি না ক্লাস ধরতে পারবো কিনা গাইজ। তো আজকে কিন্তু একটা ব্যাপার বোঝা যাইতেছে যে ঢাকা শহরে কিন্তু একটু হালকা শীত শীত ভাব আজকে। আর এই শীতে কি উঠতে মন চায়। লাস্ট 2-3 দিন তো ভালোই গরম ছিল, ভাবছিলাম যে শীত মনে হয় চলে গেল, তো আবার আজকে ভালোই শীত পড়ছে। তো এই আজকে অনেক দিন পর, মেবি অনেক দিন হ্যাঁ, এত সকালে ওঠা হলো। আসলে সকালবেলা উঠলে কিন্তু ভালোই, সকালবেলা উঠলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, সারাদিন ভালো যাবে। সকালবেলা উঠবেন মানে সারাদিন ভালো যাবে। জানি না এখনো, মানে শিওর দিয়ে বলতে পারলাম না যে আমার দিন সারাদিন ভালো যাবে কিনা, কি হয় না হয় বলা তো যায় না। তো গাইস, সামনের ভিউটা দেখতে থাকুন আপনারা। সকালবেলা ক্লাস, কত যে প্যারা। লাস্ট সকালে ক্লাস করতাম, লাইফ কলেজ লাইফ, ভার্সিটি লাইফে আইসাম যে এই সকাল 8টা বাজে ক্লাস নিচ্ছে, সেটা কখনোই ভাবতাম। যাক, কলেজ লাইফের স্যাররা বললো, টিচাররা বললো এই কলেজ লাইফটাই কষ্ট করো, ভার্সিটি লাইফে যে কোনো পেন নাই, শান্তি আর সব কিছুই করতে হবে না, জাস্ট এক্সামের আগের থেকে দেখে যাবা, হ্যাঁ ভালো গ্রেড পেয়ে যাবা। ও মা, আইসা দেখি এই ভার্সিটি লাইফেও আরো বেশি পেন ভাই, মানে কি বলবো, জীবনটাই বেদনা। তুমি কি হবে আমার, আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার তো গাইস, অনেক কষ্টের পর চলে আসলাম। তাই ফার্স্ট অফ অল বাইকটা পার্কিং করতে হবে, এখানে রেখে যাই। ভালো একটা জায়গা পেয়ে গেলাম, বাইকটা এখানে এই পাশে রেখে দেই বাইকটা। এখানে এখানে রেখে দেই, এখানে তো আমি সবসময় বাইকটা রাখি, এখানে রাখি সবসময়। হ্যাঁ এখানে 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 তো রাখি সবসময় বাইক। এখানে রাখতে দেয় না, ফ্যাকাল্টির গাড়ি নাকি ওইদিকে রাখে, এর জন্য রাখতে দিল না। সকাল সকাল শুরু প্যারা আর প্যারা। সো গাইস, অনেক দিন পর সে আমাদের ক্যাম্পাসে চলে আসলো। তো ক্যাম্পাসের ভিউটা দেখেন,
নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার, আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তো এটা হচ্ছে আমাদের আইউবি ক্যাম্পাস। এই হচ্ছে আমাদের গ্যালারি, যেখানে আইউবির কনসার্ট বা বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায়? তো অবশেষে ক্লাস শেষ করলাম, আর এখন যাচ্ছি হচ্ছে বাসার দিকে। আসার টাইমে তেমন কথা বলতে পারি নাই, কারণ অনেক জ্যাম ছিল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাসার থেকে বেরোয়েছি 7:30 বাজে, 8টা দিয়ে ক্লাস ছিল, একটু তাড়াহুড়াও ছিল, এর জন্য আরও বেশি কথা বলতে পারি নাই। তো এখন আর কি বেরোতেছি 300 ফিট দিয়ে, এখন বেরোবো 300 ফিট দিয়ে। মেবি এখন জ্যাম পাবো না, আর দেখি জ্যাম বলা তো জানা ঢাকা শহরের কথা, কখন কোথায় জ্যাম পড়া যায়। আর এটা হচ্ছে বসুন্ধরা আবাসিক এরিয়া, এখান দিয়ে আমরা চলাচল করি। মানে ওই হচ্ছে কি, ওই বসুন্ধরা গেট দিয়ে ঢুকলে একটু জ্যাম পাওয়া যায়, সিগন্যাল পাওয়া যায়, তো এই রুটটা সবসময় ফ্রি থাকে, এই দিক দিয়েই মানে সবসময় যাওয়া আসা করি। কিরে এরকম করে বিয়ে করতেছে কেন? হ্যাঁ, আর হচ্ছে মানে এই এলাকাটা অনেক সুন্দর, মানে বসুন্ধরা আবাসিকটা এলাকাটা অনেক সুন্দর, মানে একটা ঘোরার মতো জায়গা, ভালো প্লেস। আর আজকে কিন্তু ভালো একটা শীত শীত আবহাওয়া আছে, মানে শীত শীত ফিল, এখনও মানে শীত যায় নাই সেরকম ফিল আছে। এই হচ্ছে মনে হয় লাস্ট শীত, মানে এই বছরের লাস্ট শীত বলতে পারেন। কিন্তু এই রাস্তাটা আমার খুব একটা বেশি ভালো লাগে না, মানে ইটচলিং তো তেমন ভালো লাগে না, মানে ঝাঁকিটা একটু বেশি বেশি লাগে। তো কি বলবো গাইস, মানে কি চিন্তা করে এটা করছে আমি জানি না, মানে এটা ইটচুলিং না করে পুরো ঢালাই পিস দিলে ভালো হইতো। তো হচ্ছে বেরোবো 300 ফিট দিয়ে, আর সামনে হচ্ছে 300 ফিট রাস্তা। 300 ফিট রাস্তা অনেক সুন্দরই করছে, এখন আসলে আর কেউ মাওয়া যাবে না, এখন 300 ফিটেই মানুষ আইসা করবো ঘুরতে। আর 300 ফিট তো অনেক ঘোরার সুন্দর একটা প্লেস, মানে একটা গ্রাম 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 পরিবেশ, মানে ভালোই লাগে সব দিক দিয়ে, মানে ঘুরে মজা আর কি। আর এই পাশে হচ্ছে একটা স্কুল, এই স্কুলটা মানে অনেক মানে হাই লেভেলের একটা স্কুল, মানে এই দিক দিয়ে দুপুরের টাইমে মানে যাওয়ার টাইমে হচ্ছে কি, মানে অনেক গাড়ি থাকে, মানে এই জায়গাটা একটু জ্যাম পাওয়া যায়, মানে অনেক জ্যাম, ভালোই জ্যাম থাকে মানে দুপুর টাইমে, মানে স্কুল মনে হয় ছুটি হয় ওই সময়, বা আরেক শিফটে ঢুকানো হয়, মানে এরকম মানে একটা রাস্তা। তো 300 ফিটে অলরেডি আইসা পড়ছি, দেখি জ্যাম পাই কিনা, মনে হয় না পাবো জ্যাম, কারণ এখন তো দুপুর টাইম, জ্যাম না থাকারই কথা, তাও তো বলা যায় না জ্যাম থাকে কি না। তো এটাই হচ্ছে গাইজ 300 ফিট, মানে এটা হচ্ছে 300 ফিট, মানে এখন যাব হচ্ছে কুড়িল বিশ্ব রোডের রাস্তাতে। তো এই যে এটা হচ্ছে 300 ফিট রোডটা অনেক জোস, অনেক বেশি জোস করছে। তো এখন মনে হয় না আর কেউ মাওয়া রোডে যাবে। আর মানে যারা দেখছেন ব্লগটা, অবশ্যই তারা ঘুরতে আসবেন এইদিকে 300 ফিট রাস্তাতে, আর এদিকে এসে রাফ চালাবেন না গাড়িরা, মানে সবার কাছে রিকোয়েস্ট হালকা হালকা যাবেন। তো আমি মনে করি জোরে চালানোর মধ্যে কোনো মজা নাই, আস্তে আস্তে একটা ফিল আছে, মানে সব কিছুরই একটা ফিল পাওয়া যায় আস্তে চালাইলে। তো দেখতে থাকুন ব্লগটা। যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়, জেনে রেখো আজও ভালোবাসি তোমায়, ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমার। তুমি
গাইস, অবশেষে বাসায় আসলাম। মানে এত কষ্ট, মানে আজকে রাস্তাঘাটে এত জ্যাম, অবস্থা প্রচুর খারাপ। এর জন্য আপনাদের সাথে বেশি কথা বলতে পারি নাই। এখন কি মানে রাস্তাঘাটে জ্যামে বসে কি কথা বলবো, আপনারা বোরিং হয়ে যাবেন, আমিও বোরিং হয়ে যাবো। এর জন্য আর কথা বলি নাই। তো আশা করি সবাই এই ভিডিওটা দেখবেন, যে আগের ভিডিওতে যেরকম সাপোর্ট করছেন আশা করি এটা তো করবেন। সো আর বেশি কথা না বাড়াই, সবাই ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সবাই দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো গাইস, আল্লাহ হাফেজ। And it's hard to get over such a beautiful